আপনার মোবাইলে আলাদা আলাদা নাম্বারে আলাদা আলাদাভাবে রিংটোন কিভাবে সেট করবেন, তো সেটা দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো আমি মহিন্দ্র, আর আপনারা দেখছেন মহিন্দ্র টেক নিউ চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আপনার মোবাইলে আলাদা আলাদা নাম্বারে আলাদা আলাদাভাবে রিংটোন কিভাবে সেট করবেন, তো সেটা করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ডায়লারে। তো ডায়লারে চলে আসার পর উপরে দেখবেন যে 3 ডট আছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট রিংটোন, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে অ্যাড কন্ট্যাক্ট রিংটোন, এখানে ফের আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর আপনার মোবাইলের যতগুলো নাম্বার সেভ আছে এখানে সব শো করবে। তো আপনি যে নাম্বারে রিংটোনটি সেট করতে চাইছেন সেই নাম্বারটি আপনি এখানে টাচ করবেন। তো ধরো আমি এই নাম্বারটি টাচ করলাম। তো টাচ করার পরে নিচেতে দেখবেন অনেকগুলো অপশান দেবে। তো আপনার রিংটোন যে ফাইলে আছে সেখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফাইল ম্যানেজার আছে, এখানে টাচ করলাম। তো এখানে টাচ করার পরে আমার মোবাইলে যতগুলো রিংটোন আছে বা যেসব গান আছে এখানে সব শো করবে। তো এখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখে নেবার পরে যে রিংটোনটি আপনার চুজ হবে সেটিকে আপনারা এখানে পাশে টাচ করবেন, করলে এটি রাইট হয়ে যাবে। রাইট হয়ে যাওয়ার পরে এখানে ওকে আছে, ওকেতে আপনি টাচ করবেন। তো টাচ করার পরেতে এখানেতে এই নাম্বারেতে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো এখানে এই নাম্বারে ওই রিংটোনটি সেট হয়ে যাবে। আপনি চাইলে এই নাম্বারেতে আপনি টাচ করবেন, টাচ করলে এখানেতে সেই রিংটোনটি প্লেও হবে। তো এরকমভাবে আপনি আপনার যে কোনো নাম্বারে রিংটোন সেট করতে পারবেন। তো এরকমভাবে যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনাকে আরেকটিভাবে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনার এখান থেকে পুরো ব্যাক করবেন। ব্যাক করার পর ফের আপনি ডায়লারে চলে আসবেন। ডায়লারে চলে আসার পরেতে আপনার মোবাইলে যেসব কন্ট্যাক্ট আছে এখানে সব শো করবে। তো যে কন্ট্যাক্টে আপনি রিংটোনটি সেট করতে চাইছেন সেইখানেতে আপনি টাচ করবেন। তো টাচ করার পরেতে একদম নিচের দিকে আসবেন। তো নিচের দিকে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট রিংটোন, তো এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পর ফের এখানে অপশান দেবে। তো এখানে ফাইল ম্যানেজারে আমি চলে যাব। তো এখানে চলে আসার পর যে রিংটোনটি আমি সেট করতে চাইছি সেই রিংটোনটি এখান থেকে আমি টাচ করলাম, ফের রাইট হয়ে গেল, ফের ওকে টাচ করার পরে এই রিংটোনটি আমার এখানে সেভ হয়ে গেল। তো রিংটোনটি আমার এখানে সেভ হয়ে গেল। এরপরে আমার এই নাম্বারে যদি কোনো কল আসে তাহলে আমার মোবাইলেতে ওই রিংটোনটাই শুধু বাজবে, আদার্স নাম্বার থেকে যদি কল আসে তাহলে এই রিংটোনটি বাজবে না এখন। তো এরকমভাবে আপনি আপনার মোবাইলে যে কোনো নাম্বারে যে কোনো রিংটোন সেট করতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।